আরে আজকে তো আমি সবগুলো এলিয়েনকে মেরে ফেলবো। এলিয়েনের বাচ্চারা আমার ছোট ভাইকে উঠিয়ে নিয়ে গেছে। বন্ধুরা, আজকে সকালে যখন আমার ছোট ভাই স্কুলে যাইতেছিল ঠিক তখনই আকাশ থেকে কতগুলো এলিয়েন আসে এবং আমার ভাইকে কিডন্যাপ করে নিয়ে যায়। এখন আমি এই রোবটের স্যুটটা পরে আকাশে যাব এবং সবগুলো এলিয়েনকে মেরে আমার ছোট ভাইকে উদ্ধার করে নিয়ে আসবো। বন্ধুরা, অবশেষে ভিডিওতে কি হয় তা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, কিন্তু তার আগে তোরা মেয়েদের নাচানাচির ভিডিওতে তো সবাই লাইক সাবস্ক্রাইব করে, আজকে দেখবো মার ভিডিওতে কয়জন লাইক সাবস্ক্রাইব করে। তোরা মাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। আরে এই তো আমার রোবটের স্যুটটা পরা হয়ে গেছে। এখন আমি আকাশে গিয়ে সবগুলো এলিয়েনকে মেরে আমার ছোট ভাইকে উদ্ধার করে নিয়ে আসি।